হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নমস্কার, আমি বৈশাখী সান্যাল ফ্রম বৈশাখীস ডায়েরি। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কালার নিয়ে কথা বলবো আমি আপনাদের সাথে। সেটা হলো পোস্টার কালার। এটা ব্যবহার করতে জল মিশিয়ে ব্যবহার করতে হয়, কারণ এটা হার্ড হয়ে যায় বা হার্ড হয়ে থাকে বা শুকিয়ে থাকে। থিকনেস আর মিক্সিংটা দেখে নেন। ফুল ভিডিও দেখতে, ডিটেলসে দেখতে চাইলে ভিডিওটার ফুল ভিডিও দেওয়া হচ্ছে আমার চ্যানেলে। আর হ্যাঁ, আমার পরীক্ষা ছিল, যার কারণে আমি গ্যাপ হয়ে গেছে, আর যার কারণে মনে হয় আমার ভিউয়ারও কমে গেছে। সো প্লিজ আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকুন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে থুয়ে দেন। আর হ্যাঁ, পোস্টার কালারের নেক্সট ভিডিও যেটাতে আমি কালার করব, সেটা আপনাদেরকে সামনেই দিয়ে দিব। এটা দিয়ে আমিও নতুন ব্যবহার আমার এটা, সো আমি ওটা জানতাম না। আপনার জন্য অনেক অনেক রিসার্চ করে এবং অনেকের সাথে কথা বলে আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। সো প্লিজ সাথে থাকবেন। টাটা।